ছটা, আটটা, হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভালো আছি, সুস্থ আছি। আজকে আমি একটা ভালো ভিডিও নিয়ে এসেছি। ভিডিওটি হচ্ছে স্নিজিং চ্যালেঞ্জ নিয়ে এসেছি অনেক দিন বাদে। অনেক দিন থেকে ভিডিওগুলো করা হয় না। তো আমি হচ্ছে কমেন্ট দেখলাম যে অনেকজন আবার আমাকে রিকোয়েস্ট করেছে যে স্নিজিং চ্যালেঞ্জ আনার জন্য। প্রায় এটা করে থাকে, কিন্তু অত আমি করা হয় না। তো আজকে ভাবলাম যে আজকে আমি স্নিজিং চ্যালেঞ্জটা করে ফেলি। তো চলো স্টার্ট করা যাক। এখানে দেখো আমি হচ্ছে কি কি নিয়েছি তোমাদেরকে দেখাচ্ছি। এখানে আমি এই কাগজগুলো দিয়ে করব, আর এখানে একটা রুমাল আছে, আর এই এক্সট্রা একটা মোবাইল আছে, যেটা হচ্ছে আমি টাইম এখানে দেব। তো চলো আমি ভিডিওটা এখনই স্টার্ট করে দেই। হচ্ছে 10 মিনিট টাইম থাকবে। 10 মিনিটের মধ্যে আমি কটা হাঁচি দিতে পারি সেটাই দেখার বিষয়। তো চলো তোমরা দেখতে থাকো, আশা করি ভিডিওটা তোমাদের খুব ভালো লাগবে। তো চলো স্টার্ট করা যাক। এখানে দেখো আমি স্টার্ট করে দিচ্ছি, স্টার্ট করে দিয়েছি। তো চলো 10 মিনিট, 10 মিনিটের মধ্যে কটা করতে পারি। টাইম চলে যাচ্ছে, আমি এখনো স্টার্টই করলাম না। দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, আটটা,
নটা। দশটা। 10টা, 4 মিনিট হয়েছে, 4 মিনিটে 10টা। এই দেখো, বাবা, 4 মিনিটে 10টা। এগারোটা। আহ, 11টা। আহ, ও বাবা। আহ, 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 ও। আহ, 11টার পরে আর পাচ্ছি না। বাপরে বাপ। মাথায় না টাইমটা ঢুকে গেছে, আর আমার কাশি আসছে না। 11টা হয়েছে। আহ,
বাবা, ও বাবা, চিনার মাথা ধরে গেল। টাইম প্রায় শেষের দিকে, আমি আর পারবো না মনে হচ্ছে। 9 মিনিট 10 হয়ে গেছে। তার মানে 10 মিনিটে আমি হচ্ছে 10 মিনিটে 11টা করতে পারলাম। মানে যখন আমি বললাম যে হচ্ছে 4 মিনিটে আমি 10টা করেছি, তারপরে ব্রেনে ঢুকে গেছে যে টাইম সম্পর্কে, বাস তারপর থেকে আর হাঁচিটা হলোই না। কিন্তু হাঁচি পাচ্ছিল, কিন্তু হচ্ছিলই না, কোনোভাবে হচ্ছিল না। ও আমি, তোমরা অনেকে আমাকে বলেছিলে যে 25টা দেওয়া, 24-25টা দেওয়ার জন্য। তো আমি ওটা এখনও পারছি না। আগেও ট্রাই করেছিলাম, এবারও ট্রাই করলাম, ভাবলাম যে করতে পারবো হয়তো বা। প্রথম দিকে ভালোই করছিলাম, যখনই টাইমটা মাথায় ঢুকলো যে আমার আর এত মিনিট আছে, তাকেই ভুল করেছি। তো তারপর থেকে মানে পাচ্ছিল, হাঁচি মানে আসছিল, কিন্তু হচ্ছে আমার ব্রেনে ঢুকে গেছে যে টাইমটা এখন ভেবে, বাস আমার আর হলোই না সেজন্য। তো চলো নেক্সটে আমি আবার আমি 24টা 25টা যে তোমরা বলে কেউ একজন বলেছো, তো ওটা আমি এবারও পারলাম না। নেক্সট আমি ট্রাই করব। তো চলো, কেমন লাগলো আমার এই স্নিজিং চ্যালেঞ্জটা, স্নিজিং ভিডিওটা, তো তোমরা প্লিজ কমেন্ট বক্সে জানিও। আর হচ্ছে ভিডিওটা প্রচুর শেয়ার করে দিও তোমাদের সবাইকে আমি বলছি। আর যারা আমার চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করোনি, তারা প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও। তো চলো, আজকের ভিডিওটা আমি এখানে এন্ড করছি। সবাই কেউ কিন্তু স্কিপ করো না, সবাই ফুল ভিডিও ওয়াচ করো। তো চলো, সবাইকে টাটা, ভালো থেকো, সুস্থ থেকো।